হ্যালো গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি দিশানি আজকে চলে এসেছি অ্যানাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আজকে কী কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা পজ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনও ক্লিক করে দিও, রেগুলার আপডেট পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো চলো আর দেরি না করে ব্লগটা স্টার্ট করি। এখন লাঞ্চ করতে বসলাম, আর লাঞ্চের আজকে মেনুতে রয়েছে ভাত, ডিম কষা, আর এদিকে অনেক কিছুই রয়েছে, ডাল ফাল রয়েছে, যেখানে রয়েছে ডাল। তো চলো লাঞ্চ করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে উঠেছিলাম, স্নান করে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন দেখি মাও নেই, মা ঘুমিয়ে গেছে পড়তে, আর মা গেছে মাসির বাড়ি। এখন দেখি জাস্ট আকাশটা দেখো, মানে একদম কালি যাকে বলে কালো করে এসছে, আর প্লাস ধুলো উঠছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো ধুলো চারিদিকে জায়গায়, প্রচণ্ডই ধুলো, আর বৃষ্টি নামলো বলে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। বাড়িতে আপাতত আমি একাই আছি। ওয়েদারটা কিন্তু বেস্ট, দেখছো এরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আমি জানি না কতটা বুঝতে পারছো। এখন কিন্তু বেশি বাজেও না, জাস্ট কটা বাজে, 4:30 5টার মতো বাজে, 5টাও বাজে না, এরকম টাইমে দেখো কত আকাশ। এখন তো অনেকটাই আলো থাকে, বাট একদম আকাশটা কালো করে এনেছে, আর প্রচণ্ড হাওয়া প্লাস ঝড়। আমিও ওয়েদারটা এনজয় করি, তোমরা বাড়িতে এনজয় করো। আর আজকাল প্রায় এরকমই হচ্ছে, বিকেল হলেই ঝড় বৃষ্টি, বেশ ভালোই লাগে। বাট বাড়িতে থাকলে, যারা বাড়ির বাইরে যায় তাদের জন্য খুবই কষ্টের। যাই হোক, চলো আবার কিছুক্ষণ পর বৃষ্টি হলে তোমাদের সাথে আবার শেয়ার করবো সেটা। তো চলো। তো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে প্লাস বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড এলোপাতাড়ি ঝড়। সবাই জানো আমি চা একদমই খাই না, মানে খাই না বললেই চলে। বাট বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে প্লাস ঝড়, তাই ভাবলাম নিজের জন্য 1 কাপ চা বানাই আর একটু ওয়েদারটা উপভোগ করি। তো চলো, এমনি তো মাথায় হাজারটা টেনশন ঘুরছে, তার মধ্যে হয়তো একটু রিলিফ পাবো এই চাটা খেয়ে, তাই ভাবলাম খাই। তো চলো চা খেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অ্যাকচুয়ালি মুখ চোখের অবস্থা সত্যি বলতে খুবই খারাপ। আমি কোনো সেরকমভাবে রেডি হইনি, নর্মাল একটা জামা পরে নিয়েছি। আর এখন হচ্ছে একটা দরকারি ইম্পর্টেন্ট কাজ রয়েছে, সেটা হঠাৎ করে মনে পড়লো, আর ওটা না করলেই নয়। তাই ওখানে একটু যাচ্ছি, আশা করি ওইখানে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করবো না জিনিসটা, আর এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো, আমি আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? বাইরে তো বেরোলাম, বাট বেরিয়ে দেখছি কারেন্টটা তো নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার চারিদিক, বাপরে। তো চলো এই অন্ধকারের মধ্যেই যেতে হবে সেফলি। বর্তমানে এভাবে অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। বাড়িতে চলে এসেছিলাম, আর অনেকটা রাতও হয়ে গেছিলো, তো ডিনার করতে বসে গেলাম। তো এখানে ছিল একই মেনু, ভাত, ডিম কষা, ডাল। তো চলো খেয়ে আবার কথা হচ্ছে। এডিট করতে করতে তো আমি ঘুমিয়ে পড়ছিলাম। তো যাই হোক, এখানে ভিডিওটা এন্ড করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, পজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, রেগুলার আপডেট পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।